How strange. Devdas puri, good morning. More to business, Auni. Hey. What did you say? Because two chocolates are going to be done. I'm going to get a little bit of a little bit of a little bit of a little bit of a Hey Devdas, ratti sara khola akire sapna dekhiba au sokal tokya deri bakua aba e dita to bhagye lekha achi tu kon kochu mu jama kichi bujhi parnu kon ma are jita te jama lip dou nathila hatta ta mon ta ko ta gift kar da bise alga kichi karan nai to ei tu kon koyak chaunchu mu eya koyak chaunchi je je manakar mind heart au psychology mu gote universal feelings ne tothu besi dekhichi bujhilo ei sister तो मैं जीवन का साइकोलॉजी विषय रे तो ये पागल भाई टा बेसिक ही जानने रे किंतु गोटे को तो बहुत भला भर जानी चाहिए आई लव हर वेरी मच आई लव हर आउटलाइट लिमिटेशन किंतु आ गोटे को तो जानने मु जानने से मो लव को बाय हार्ट फील करिबो ना मते फूल करिया को जाई गोटे फ्रिकल गेम खेल बट वन थिंग इज वेरी सियोर मु पहुंची जाए तो बाट को एम जाए बसते आ जीवन ना शेष निश्वास पर्यंत ताको एमती भल पाउथिबे बुझिलु देवदास दिन आसीबो मु ए घर रो गेस्ट हे जेबी किंतु मु चाहुनी तो निज प्रेम पई तो निज घर गेस्ट हे जा अरे जिते दिन मैं घरे थी तो केयर न थी मु सिंदूर पिंधला परे तू जेमते असुंदर न हो जाऊ से ते पे ख्याल रखिबो जा तो ट्रेन टाइम हो गेला ने बेस्ट ऑफ लक थैंक्स आशी सागर तुम सहित सबुदिन फोन नहीं लंबा लंबा कथा हवा आ तुमको सबुदिन देखा करने तुम मत रिक्वेस्ट करवाटा मत आद भल लगुन मत भूल बुझान बेबी मो स्वप्न को साकार करने तुम सहित देखा करने को चाहूनी बर मो भितर सब कथा को सबुदिन में भूलिया तुम टे हेल्प मागुचे Is it? Yes. तुमको भल पाइबार भावना मो हार्ट रे प्रत्येक कर्णर अच्छे ताकू बाहर करिया पे तुमको मो सहित किसी टाइम शेयर करिया पड़ो बेबी जीवन रे किसी मुहूर्त कौनसी ना कौनसी मोड़ रे मनुष्य को दुर्बल कर दिए सागर जो मुहूर्त मनीष चाहे कि भी अलग हो पारे आई मुहूर्त ताई हो जाए चाह न जीवन जो मुहूर्त को बाध्य बाधकत जीवा को पड़े आ सारा जीवन ताको पस्तवा को पड़े तेणु मु चाहूनी तम आखि तम कथा आम सहित बीते मुहूर्त को नहीं के दुर्बल हो जाए प्लीज डोंट टेक मी अदरवाइज कारण मुझको फ्रेंडशिप वे रे जमा ट्राप करा चाहूनी आता ठीक से बुझी पार्छे प्रेम आटलिस्ट बाध्य बाध्यता न था तेणु सागर आज आमर केबे केबे देखा हबो आउ से देखा हबो को आमी शेयर करिबा हाय हेलो रे नचेत अल्प हसे किंतु नो मो चाहू छी आमा संपर्क ए में किथाओ किंतु कोन सी कारण नथिबा कारण को नै तम पई आमर ए संपर्क रो काचडा जेमिति भांगी न जाऊ सागर
এই সম্পর্ক আম সম্পর্ক তৈরি করো এ কথা মু চাই এই সম্পর্ক আমাকে দূরে দো এ কথা মু কেবে চাইবি নি বেবি জানিশুনি তোর বাপার ইজ্জত কু পর পাখে নিলাম করছু বারম্বার বার লোক পাখে অপদস্থ করে মতো অপমান দেছু যদি আপনার সেইয়া ভাবুচান তাহলে বারম্বার মু মনা করা সত্যি এ ঘর কু বার লোক ডাকুচ কোণ পাই এ ঘরে এ প্রহসন বারম্বার লগুচ কোণ পাই কোণ কহিলু এটা প্রহসন হ্যাঁ হ্যাঁ এটা প্রহসন বাপা হে ঝিওর সুখ চিন্তা করিবা আও তা সংসার পাই টোপাই সিন্দুর খোঁজিবাকু যদি প্রহসন কোয়া যায় তাহলে কর্তব্য কোয়া যায় কাহাকু ঝিওকু বোঝা বলে ভাবি খত কথারে পকড়ি দেবা হাত যদি ফোটকা হয়ে যায় দিনে না দিনে ভালো হয়ে যাব হাত যদি পড়ি যায় সে দাগ দিনে না দিনে চালিয়ে যাব কিন্তু থরে হাত গণ্ঠি পড়ি অপা ফাড়ি যদি মনটা পড়ে গেল তাহলে ঘাটা জীবন যাক পড়িব আউ দাগটা মরিবা যায় রহিব অবসর নেওয়া বয়স থকি যাওয়া পথিক মুন্ডে বড়া ঝিওর পোষ মুন্ডে কেতে বাট বা চাল পাব মো আখি কি দূষি বাট মো মনকু পাওয়া ঠিকা বেবির পছন্দ বেবির পছন্দ মো সুতা সার্ট পকেটর পরিমাণ নহ এ পরিস্থিতি কমিটি চাল মো বাট কেমি আনিপারিবি বেবি গোটে ঠিকন ফেরি যাচ্ছে গোটে পরে গোটে প্রস্তাব চড়িটি কুটা কাঠি থন্ডে সাউটি আনলা পরি বহু কষ্ট মো সাউটি চালিছি তৈরি করিবা কো মো বেবি পাই টোপায় সিন্দুরর গোটে পাইয়া বসা যাকো প্রতি মুহূর্তে বেবি ভাঙ্গি চালিছি কেমিতি কেমিতি গাধেই বসে পাড়ু পানি কেমিতি কেমিতি শুকিব মো আখির পানি কেমিতি আজ বি মনে পড়ে বড় ঝিও রুবি কথা কেড়ে সুধ আসে কেতে সংস্কার গড়া সে না নথিলা অভিযোগ নিজ পাই কি নথিলা অফসোস ভাগ্য ঠিক করেছিবা তার সে ছুটিয়া সংসার পাই সিন্দুর পাই কি নিজঠু নিজর করেছিবা সেই সুন্দর জীবন সাথী পাই সেদিন প্রথম দিনটা বি আজ ভরি লু যেদিন প্রথম করে তোমাকে গোটে গোলাপ ফুল দিয়েছি সেই ফুলর কথা আসি ফুল বেদি পাখে পৌঁছলা ভাবলে আশ্চর্য লাগে প্রেমের দিন সময়
বর্ষ কেমিতি যায় কেমিতি আসে কে বি জানি পারে আও আমি তো কথার তো তোমাকে কেবে জিতি পারি তথাপি ছাড়ি আসবা সে প্রথম মড়ক ফেরি চাইলে লাগে আমি আমার স্বপ্ন পূরা করা বহুত বাট আগে আসছে যেউঠু কি কেবে বি ফেরি হুয়ে নি এই আত এক্সাক্টলি বুঝি মানে বিশেষ করে প্রত্যেক মানুষ এই রাস্তায় কিছু ন ভাবি কিছু ন বুঝি আগুকু আগে চলে কাহি কাহি না এই রাস্তায় পাদ দেউ দেউ মানুষ রাখি থাই বি অন্ধ হয়ে যায় কান থাই বি কাল পালটি যায় আর বিবেক থাই বি বিচার শূন্য হয়ে যায় সেইটি পাই ইয়াকু বোধহয় প্রেম কোয়া যায় আচ্ছা এটা কোন সত্য আলো প্লিজ ডোন্ট প্লে জোক উইথ মি আই এম সিরিয়াস অ্যাবাউট মাই লাভ বাট আই এম নট জোকিং আলো এ নইর লম্ব ও গভীরতা কো যেমিতি মাপি হুয়ে নি ঠিক সেমিতি মো প্রেম আর ভালো পাইবা কো তুমি মাপি পারিব নি কি দেখি বি পারিব নি সেইতি পে তুমি হুয়ে তো এর তুমি সত্যি সিরিয়াস হই গলো আলো প্লিজ ডোন্ট টিজ মি আলোক বিনা স্থায়ীর যেমিতি স্থায়ী নাই সেমিতি ছাই বিনা আলোকর অস্তিত্ব নাই তেড়ু তম বিনা মু তম বিনা মু বঞ্চি পারি বলে তুমি ভাবিলে কেমন তুমি কেমন ভাবি পারলে যে তোমাকে ভালো পাইনি বলে ঘর হেই পারিবনি মানে হেই পারিবনি না গা ঠিকানা নথিবা রাস্তা কটে কটে ঝিও কেবি বি ঘর বহুই পারিবনি বাপা আলোক এই ঘরর গটে পরম্পরা আছে আবিজাত্য আছে আ কিছটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে যোটা মু তো পাই ভাঙি পারিবনি কি পুরুষ পুরুষ দি রই আসিতবা মো মান সম্মান পতিপতি কো মাটি নিবি সে পারিবিনি নিজর প্রতিষ্ঠা কো বঞ্চিয়ে রাখাও যাই আপন আপন আবিজাত পরম্পরা নিয়ম কানুন ভাঙি দেই পারিবেনি কিন্তু কিন্তু এটা কোন মনর সুখ স্বপ্ন ভাঙি দেই পারিবে নিশ্চয় কারণ গোটে সস্তা স্বপ্নর মোহজাল এই ঘরর প্রত্যেক কোণরে অলন্দুই অলন্দুই ভর্তি করদেব সিনা কিন্তু এ বংশ মর্যাদার শোভা বঢ়েবারে কোণসি সাহায্য করিবনি আলোক বেলে বেলে অজস্র ধন সম্পত্তি কি প্রতিপত্তি ঘরর শোভাকে ধরে রাখি পারেনি বাবা সেথিপাইঁ দরকার হুয়ে গোটে সচোট মানুষের স্নেহী হাত যে হাতর পরখ মু ভালো ভাবে করে সারিছি আরে বেড়ে বেড়ে বুঢ়া বণিয়া বি সুনা ও খাদর ভাগমাপ অনুমান করি ঠকি যায় আর তু তো মোরি আখি আগে ছোটর বড় হয়েছু তেণু তোর জাঁ রাখা দরকার আলোক যে যাহাকু তো রাস্তার মিলুথিবা মোতি বলে ভাবুছু সে মোতি নুহ নিপট মাটি সে গোটে প্রতিমা বাপা সে গোটে সুন্দর মন গোটে সচ্চা সাথী যা নেই এ ঘর পুরি উঠব আমার হসি উঠব বরবাদ হয়ে সব ধূলি সাত হয়ে প্রেম কু নেই পেট পুরি নেই কি ঘর পুরি নি অলোক হ্যাঁ পুরিছি মন আও মনকু নেই জীবন চলে না জীবনকু ঠিক ভাবে জিইবাকু হলে ধন দরকার হুয়ে ধন গোটে ধনী মানুষের যেতে ধন থিলে বি মলা বেলা তো দরকার হুয়ে মাত্র চারি হাতে জায়গা আর ছ খণ্ডি কাঠ ইয়াঠু অধিক কিছু আপনার কামরে লাগবনি বাপা থাও জীবনর মূল্যবোধ বিষয়ে ভাষণ দেওয়া মতো দরকার নেই অলোক জীবনকু কেমতি জিইবাকু হুয়ে সেটা মু ঠিক ভাবে বুঝি সারিছি বাকি রহিলা তো জীবন কথা তাকে কেমিতি ঠিক ভাবে গড়িয়াকু হব সেই নিষ্পত্তি বি মু নেবি মো বীরভদ্র চৌধুরী মো জীবনর কিছু নিষ্পত্তি উপরে মোর বি কিছু অধিকার আছে বিশেষ করে মো পাই জীবন সাথী বাছিবার অধিকার মোর নিজস্ব বাবু তাহলে এবে অধিকার সাব্যস্ত করিবাটা শিখি গলুনি
ତା ପୁଣି ଗୋଟେ ଇତର ଶେଣ୍ଡ ଝିଅ ପାଇଁ ଠିକ ଅଛି ଆଲୋକ ଯଦି ତୁ ମୋ ଇଚ୍ଛାରୁ ତୋ ଇଚ୍ଛାକୁ ଅଲଗା କରିବାକୁ ଚାହୁଁଛୁ ମୋ ସଂସ୍କାର ଓ ସ୍ୱାଭିମାନକୁ ରାସ୍ତାରେ ନିଲାମ କରିବାକୁ ଚାହୁଁଛୁ ଆଉ ଏ ବଂଶର ମାନ ସମ୍ମାନରେ ଦାଗ ଲଗାଇବାକୁ ଚାହୁଁଛୁ ତାହେଲେ ତାହେଲେ ଲଗା ଆଲୋକ ଲଗା ହେଲେ ମୁଁ ବଞ୍ଚିଥାଉ ଥାଉ ନୁହଁ ତୋ ମା ବିଧବା ହେଲା ପରେ ବାପା ଏ ଘରୁ ମୋର କୋକେଇ ଉଠିଲା ପରେ ବାପା ମୋ ଶାଣୀ ଭୋଇରେ ମୋ ଚିତା ଚଢ଼ିଲା ପରେ ଆଉ ତୋ ମୋର ଏ ବାପ ଡାକଟା ସବୁଦିନ ବନ୍ଦ ହେଇଗଲା ପରେ ବାସ୍ ବାପା ଅପା ମୁଁ ଡିସାଇଡ଼ କରୁଛି ଜୀବନ ସାରା ବାହାହେବିନି କାହିଁକି ମୁଁ ଭାବୁଛି ମେଡ଼ିକାଲ ଏଣ୍ଟ୍ରାନ୍ସ ଦେବି ଆଉ ଡକ୍ଟର ହେଲା ପରେ ଲୋକମାନଙ୍କର ସେବା କରିବି ପ୍ରାୟ କିଛି ଲୋକ ଏମିତି ଗୋଟେ ସାକ୍ରିଫାଇସ୍ କରିବା ପାଇଁ ଏ ବୟସରେ ଇନ୍ସପାୟାର୍ ହୁଅନ୍ତି କିନ୍ତୁ ବେଳେ ବେଳେ ଅଜଣା ଋତୁ ସେମାନଙ୍କ ମନରେ ଅନ୍ୟ ଏକ ରଙ୍ଗ ଭରିଦିଏ ଅପା ମୋର କିନ୍ତୁ ନିଜ ଉପରେ ଯଥେଷ୍ଟ ଭରସା ଅଛି କିନ୍ତୁ ଭାଗ୍ୟ ଭଗବାନ ବୋଲି କିଛି ଅଛି ନା ନାହିଁ ମୁଁ କିନ୍ତୁ କର୍ମ ଉପରେ ବିଶ୍ୱାସ କରେ ଅପା ଜେଜେଙ୍କର ୱାର୍ଲ୍ଡ ଏଜ୍ ଦେଖିଲେ ବେଳେବେଳେ ମୁଁ ବାପାଙ୍କ କଥା ଭାବେ କେମିତି ଗୋଟେ କଷ୍ଟ ହୁଏ କାରଣ ସେଇ ଏଜ୍ଟା ପ୍ରତ୍ୟେକ ଲୋକ ଲାଇଫ୍ର ଲାଷ୍ଟ ପାର୍ଟ ଏଇଆ ତ ଅପା ମୁଁ କିନ୍ତୁ ବାପାଙ୍କୁ କେବେ ବି ନଇଁବାକୁ ଦେବିନି ତାଙ୍କୁ କେବେ ଏମିତି ଝୁଣ୍ଟି ପଡ଼ିବାକୁ ଦେବିନି ତାଙ୍କୁ ଆଉ କାହାର ସାହାଯ୍ୟ ନେବା ପାଇଁ ମୁଁ କେବେ ବି ଦେବିନି ତାଙ୍କ ହାତକୁ ମୋ କାନ୍ଧ ଉପରେ ରଖି ମୁଁ ଚାଲିବି କୁଆଁରୀ ଝିଅର ସବୁ ସପନ ବାହାଘର ଆଉ ସଂସାରର ଜଞ୍ଜାଳ ପାଖରେ ହିଁ ସରିଯାଏ ଅପା ମୁଁ ବାହା ନହେଲେ ନାହିଁ ତୁ ବାହା ହେଇ ସୁଖରେ ସଂସାର କଲେ ମୁଁ ଖୁସି ହେଇଯିବିନି ହେଲେ ଆଲୋକଙ୍କ ଡାଡ ଆମ ବାହାଘର ପାଇଁ ରାଜି ହେଲେ ତ ନିଶ୍ଚୟ ଦେବେ କାହିଁକି ନା ଆଲୋକ ଭାଇ ଏ ଦୁନିଆ ଛାଡ଼ିଦେବେ ହେଲେ ତତେ ଛାଡ଼ିପାରିବିନି ଜେଜେମା କହୁଥିଲେ ଆମର ଏ ଘର ଆଉ ଜାଗାକୁ ନେଇ ଆଲୋକ ଜେଜେ ଆଉ ଆମ ଜେଜେଙ୍କ ଭିତରେ ଝାମେଲା ହେଇଥିଲା ଶେଷରେ ଝାମେଲା କୋର୍ଟକୁ ବି ଯାଇଥିଲା ଆଉ ଆମ ଜେଜେ ଜିତିଥିଲେ ଓହୋ ଅପା କେବେ କ'ଣ ହେଇଥିଲା ଆଉ ଏବେ କ'ଣ ହେବାକୁ ଯାଉଥିବା ଭିତରେ ଦୁଇଟା ଜେନେରେସନର ଗ୍ୟାପ୍ ହେଲାଣି ମଣିଷ ଏ ବେଳର କଥା ଆଉ ଟିକେ ବେଳକୁ ଭୁଲି ଯାଉଛି କହିଲା କ'ଣ ନା ଝାମେଲା ହେଇଥିଲା ମଣିଷ ସାହାଯ୍ୟ ଉପକାରକୁ ଭୁଲି ସେ ଏବେ ବି କିନ୍ତୁ ଆଘାତ ଆଉ ଅପମାନକୁ ଅପା ଆଉ ରିଭେଞ୍ଜର ଭାବନା ଭିତରେ ମଣିଷର ସବୁ ଭାବନା ପାଣି ଫୁଟିବା ପରି ମିଳିଯାଏ ଠିକ ଯେମିତି ଆଲୋକ ଆଉ ମୋର ଭାବନା ବାସ୍ ତୋ ବାପା ମା ତତେ ଏତେ ସୁନ୍ଦର କରି ଗଢ଼ି ତୋଳିବା ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଏତେ ଗୁଡ଼ିଏ ଭଲ ଗୁଣ ଶିଖେଇଛନ୍ତି ଯେ ତୋ କଥା ଶୁଣିଲେ ଲାଗୁଛି ଯେମିତି ମୁଁ ତୋ ଶାଶୁ ନୁହେଁ ତୁ ହଉଛୁ ମୋ ମା।